দেখবেন অনেক সময় আমরা যখন ট্রেন বা বাস ধরতে যাই তখনই অনেককেই বলতে শুনে থাকবেন, অবশ্য যারা ইংরেজিতে কথা বলেন তারা বলেন যে আই এম গোয়িং টু ক্যাচ দ্য বাস, আই এম গোয়িং টু ক্যাচ দ্য ট্রেন। তো আপনারা বাস বা ট্রেনকে ক্যাচ করবেন কি করে? অদ্ভুত নয়? তো প্রকৃত ওয়ার্ডটা হওয়া উচিত BOARD, বোর্ড। যখনই আপনার ট্রেন বা বাস ধরতে যাবেন আপনারা ব্যবহার করবেন বোর্ড ক্যাচের বদলে, এবং যখন ট্রেন বা বাস থেকে নামবেন তখন আপনারা ব্যবহার করবেন অ্যালাইট ফ্রম, ALIGHT FROM। কিছু এক্সাম্পল দিই। মাই স্টেশন হ্যাজ অলরেডি কাম, সো আই এম গোয়িং টু alight from the train. My destination has come, so I have to alight from the bus. I am already late, now I have to board the train. My goodness, the train has already arrived, I have to board the train. ক্লিয়ার? আশা করি বুঝে গেছেন। ধন্যবাদ।